বন্ধুরা, আজ বানাবো দই করলা। তার জন্য করলাগুলোকে ধুয়ে কেটে নেব। এবার একটা বাটিতে 4 চামচ টক দই, 1 চামচ সর্ষে পোস্ত পেস্ট, সামান্য নারকেল কোড়া, নুন চিনি স্বাদ মতো, হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে কেটে রাখা করলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। করলা আমরা কেউই পছন্দ করি না, তবে এইভাবে বানালে আর বলতে সবাই চেটেপুটে খাবে। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে মিশ্রণটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঢাকা খুলে নামিয়ে নিলেই রেডি দই করলা।